হ্যালো গাইস, দেখো আমার কাছে কত সুন্দর মরিচ আর মরিচ, এত সুন্দর মরিচ। এই দেখো বোম্বে মরিচ, কতগুলো বোম্বে মরিচ হয়েছে। এই যে দেখো, এই যে দেখো, মনে হচ্ছে সব পাতা, কিন্তু না। এই দেখো, এই যে বোম্বে মরিচ, এই যে দেখো বোম্বে মরিচ, এই যে দেখো বোম্বে মরিচ, এই যে দেখো, একদম পাতার মতোই, বোঝাই যায় না যে এখানে মরিচ আছে। মাশাআল্লাহ। এই যে আরেকটা গাছে, এই যে আরেকটা গাছে ছোট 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 অনেকগুলো বোম্বে মরিচ আসছে। এই মরিচ প্রচন্ড ঝাল আর এত টেস্ট এই মরিচটা। আপনারা যাই খাবেন, এই মরিচটা কিন্তু খুবই মজার একটা মরিচ। হ্যাঁ, দেখেন কত সুন্দর, ওয়াও, এখানে কত বড় একটা মরিচ, ওয়াও মাশাআল্লাহ, এত সুন্দর মরিচ। আর এগুলো হচ্ছে দেশি মরিচ। এই মরিচটা একটু ঝাল কম, এই মরিচটা একটু ঝাল কম, মানে কম ঝালের মরিচ। আর এই মরিচটা হচ্ছে এই যে বলে না কারেন্ট মরিচ, ঝাল অনেক, এটা হচ্ছে কারেন্ট মরিচ। হ্যাঁ, এই মরিচটা কিন্তু প্রচুর ঝাল। আর বোম্বে মরিচটা তো আলাদা একটা ব্যাপার, বোম্বে মরিচের একদম স্বাদ গন্ধ পুরোই আলাদা, এটা কিন্তু খুবই সুন্দর। দেখো আমি গাছে কীভাবে পরিচর্যা করি সেটা একটু বলি। আমি যত ধরনের ফল মূল বাসায় আমার খাওয়া হয়, প্রত্যেকটা ফলের খোসাগুলো, সবজির খোসাগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিই। তো তোমরাও যদি এইভাবে গাছের পরিচর্যা করো, খুব ভালোভাবে পরিচর্যা করো, অনেক ভালো ফলন পাবে। আর জৈব সার তো আছেই, জৈব সার দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি জৈব সারটা অ্যারেঞ্জ করতে পারি না। এই দেখো আমার ড্রাগন গাছ কত বড়। ড্রাগন গাছে এবার আমার ফুল ফল কিছুই হয় নাই। প্রতিবার কিন্তু আমার ড্রাগন গাছে ফল হয়। হ্যাঁ, কিন্তু এবার রোদ, এই জায়গাটায় রোদ পায় না, সেই কারণে আমার ড্রাগন গাছে এবার ফলন হয় নাই, খুবই দুঃখের ব্যাপার। কিন্তু এর আগের বছরও আমার ড্রাগন গাছে কম করে হলো 4-5টা ড্রাগন হয়েছিল। এই দেখো আমি হচ্ছে চুই ঝালের গাছ লাগাইছি। এটা হচ্ছে আপনার খুলনা, তারপর যশোরের লোকজন প্রচুর খায়, ওদের ঐতিহ্যবাহী খাবার। তো আমি উত্তরবঙ্গের মেয়ে, এই চুই ঝালের গাছটা সেদিন কিনে নিয়ে এসে লাগাই। সেদিন বলতে এটা আমি আসার আমার অনেকদিন হলো। এই যে পাতা, নতুন পাতা বের হয়ে গেছে, এই যে নতুন পাতা বের হয়ে গেছে। তো আমার আমের গাছে তো পান পাতা, তো আমি এটা যে কাঁঠাল গাছে লাগাই দিছি, যেটা বড় হয়ে কাঁঠাল গাছে উঠবে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।